हेलो गाइस सकले केमन आज के अपने का नतुन आओ एक भिडियो नहीं हाजिर हलम से देखो क्यों मोबाइल माध्यम अपनारा खूब सहजे थ्री डी लोगो बा टेक्स डिजाइन करते हैं आप एप्ट यूज करब पिक्सेल एप अपना चाहिए गूगल प्ले स्टोर के एप डाउनलोड करते अथवा हमारे डेस्क्रिप्शन बक्स एप लिंक देवा रही है अपना से खान डाउनलोड कर चलो शुरू करा जा प्रथम हमें एक टेक्स नीते हैं टेक्स दिए इमेल टेक्स नहीं निल डबल टाइप कर ले टेक्सट जिएट कर दी जो लेखा डिफल्ट भावे संक्षिप्त भावे अपन सकल के बोझान जो सहज एक विषय देखा टेक्सटा के सुंदर थ्री डी डिजाइन करब यह हमें ओखने किचू करा लगे ना हमें जस्ट ये अपन टेक्स सज थे सजा बाड़िए नब ओके पजिशन थे पजिशनगुल ठीक ठीक कर चाहिए हाथ दिए नड़ाचाड़ा करते क्योंकि से क्षेत्र में देखा जाए हे प्रपारलि मिडिले जगह चाची आसबेना सेजन हमें टुलगुल व्यवहार करते अपन जाता भलो लगे से यूज करते ओके हमें टेक्सट एक छोटो मन हे मैं आईटू जो बोल्ड करा जाए फ्रंट के बोल्ड फ्रंट नहीं फ्रंट नहीं एक सर गए आर मिडिल पोजिशन थे नहीं ओके हमारे कलर करब डिफल्ट भाई ब्लैक कर दी भलो है जेहेतु हमें अन्य कलर फ्रंट डिजाइन करब एबारे खान शेप नहीं शेपटार कलर नीच थे ब्लैक करके एबारे धरे छोटो कर दिए एक बार इटे बसिए देव क्या हम ऊपर थे डबल टेक्सचार नेब सिलेक्ट करब इटा के अटैच कर देव नाम मेन एडिट पेज चले आस एबार टेक्सटा के कलर देव यह नीचे देते सरि टेक्सचर हाँ हमारे किसु कलर डाउनलोड करा आगे थे गूगल थे एखान नहीं गैलरी दें हे डाउनलोड गोल्डन कलर नहीं सुंदर फुटानो जाए गोल्डन कलर फुटे तोलाटा सह एनाबल कर दीची एनाबल कर दी है कि हमारे इसने देखें माजे एक डाक देखा जानाबल कर दी से क्षेत्र वो रिमूव हो जाए ओके एबारे लोगोटा हे टू डी रही है एवं हमें थ्री डी कन्वर्ट करब यह जब नीचे गए थ्री डी शेप थे एनाबल कर देव दें हे अब्लिक कर अब्लिक हे अब्लिकटा कतटुकू हे शेपटा देखा थ्री डी एट ठीक कर देव डेप थे टू कर दिल अपन जाता भलो लागे एबारे कि कलर का एक डार्क हे अब्लिक पॉइंट केमन थको हल्का एक डार्क कर दी हाँ इसके अपनी अब्लिक अफ पॉइंट कौन दिखे हमें मुख कर इच्छा मत अपना घूरिए दें एखे हमारे जो अपशनगुल ना कर ले चले चाहले और देखते पाए कोई क्ष दें हमें पर आप देखिए देव एबारे बेर हो गलम एमबोसे जाब एमबोसे एनाबल कर देव एमबोसटा के बारे में मेन थ्री डी क्ष लाइट एंगलटा के ठीक कर देव कौन एंगेले हमें भलो देखा जा जब भलो लगे कर दिल नीचे जब कमिए बाड़िए अपना लाइट कंट्रोल करते इंडियन लाइटिंग कर देव हाँ हमारे मूल काज हे बेबेल बेबेल काज हे साइडटा के केमन देखते चाहिए थ्री डी हिसाब से साइड व्यूटा एके बारे कर्नार थे ना कि एक भेगे देव दें ये सिसटेम बाड़िए दी
দেখা দেখতে পারছেন আপনারা। আমি এভাবে করি, আমার কাছে ভালো লাগতেছে। আমি সহজে ডিজাইন আপনাদের আজকে পরিচিত পর্ব হিসেবে আপনাকে দেখিয়ে দিলাম। আপনারা জাস্ট এভাবে বিভিন্ন ধরনের টেক্সট বলেন, বিভিন্ন ধরনের লোগো বলেন, আপনারা ডিজাইন করতে পারবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো কীভাবে হচ্ছে আপনারা আরও এই জটিল জটিল কাজগুলো রেডি করতে পারেন। এবং খুব ভালো একটি অ্যাপ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, যে কোনো মোবাইলেই সাপোর্ট করে সাধারণত। এবার ওকে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের লোগোটা হয়ে গেছে এডিট করা। চাইলে আমরা আরও বিভিন্ন শ্যাডো অপশন আছে, থ্রিডি আছে, রোটেট আছে, আমরা চাইলে করে নিতে পারি। যদি আমরা একটু বাঁকাতে চাই এভাবে করে নিতে পারি, মিডিল করে নিচ্ছি। এবার হচ্ছে আমাদের লোগোটা সেভ করার পালা। এখন হচ্ছে আমরা দুইটি ফরম্যাটে লোগোটি সেভ করতে পারবো, একটা হচ্ছে PNG, একটা হচ্ছে JPG। এখন আমরা যে ফরম্যাটটা রয়েছে এটা হচ্ছে JPG ফরম্যাট, আমি চাইলে PNG সেট করে নিতে পারবো। সেক্ষেত্রে সেভ, এই যে উপরে সেভ অপশন, সেভ অ্যাজ ইমেজ, আপনারা চাইলে প্রজেক্টটি সেভ করে রাখতে পারেন। এখানে প্রজেক্ট নাম দিয়ে সেভ করে রাখতে পারেন। আমি নিলাম নিউ প্রজেক্ট। ডান হচ্ছে ব্যাক বাটন দিয়ে ওকে দিলেই প্রজেক্টটি সেভ হয়ে যাবে। এবার হচ্ছে ইমেজটা আমরা সেভ করতে চাচ্ছি, যেহেতু ইমেজে যাবো, ইমেজে গিয়ে এখানে হচ্ছে ফরম্যাট, আমরা কোন ফরম্যাটে এটা ডাউনলোড করতে চাচ্ছি, JPG না PNG। আমি যদি এটা PNG করতে চাই তাহলে PNG সিলেক্ট করবো। আমি PNG করতেছি। এবং হচ্ছে কোয়ালিটি ডিফল্ট দেওয়া আছে, আপনারা চাইলে বিভিন্ন ধরনের লো, মিডিয়াম, হাই, ভেরি হাই, আলট্রা, আলট্রাটাই সব থেকে বেটার আমরা জানি, তো আমি আলট্রা করে নিচ্ছি। এবার হচ্ছে সেভ টু গ্যালারি। এখানে একটা কথা আছে, আপনার যদি ইন্টারনেট কানেকশনটা অন করা থাকে সেক্ষেত্রে হচ্ছে সেভ টু গ্যালারি যখন দেবেন একটি অ্যাড শো করবে, নো প্রবলেম, ঠিক এটা আবার একটা রিমুভ হয়ে যাবে। আর যদি আপনার অফ থাকে নেটওয়ার্কটা তাহলে হচ্ছে একটা শো করবে না। আর আমি সেভ টু গ্যালারি দিয়ে দিচ্ছি, সেভ টু গ্যালারি রেন্ডারিং হচ্ছে। এটুকুই আমাদের কাজ, খুব সহজে, অতি সহজে মোবাইল দিয়ে অনেক হাই কোয়ালিটি আপনারা লোগোগুলো ডিজাইন করতে পারবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো কীভাবে আপনারা আরও যে কঠিন যে কাজগুলো আছে এবং লোগো বিভিন্ন ধরনের শেপ কীভাবে ডিজাইন করতে হয় এগুলো দেখাবো। যার সাথে কি প্রুফ আমি দেখালাম আপনাদেরকে, এবং এর আরও যে টুলগুলো আছে এগুলো সম্বন্ধে আপনাকে পরিচিত করে দেবো। এবার হচ্ছে আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার লোগোটা কেমন হয়েছে এবং এর কোয়ালিটিটা কেমন। তো গ্যালারিতে চলে এসেছি, পিক্সেল ল্যাব, আমি এই লোগোটা ডিজাইন করেছি। একটু টাইমে দেখেন, জুম করেন, থ্রিডি কোয়ালিটিতে দেখেন, খুব ভালো কোয়ালিটি আপনারা লোগো ডিজাইন করতে পারবেন বিভিন্ন ধরনের। ওকে, আজ এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী ভিডিও আপডেট। এবং যদি কোনো কিছু জানার থাকে ঠিক আছে, আপনারা ডিসক্রিপশন বক্সে কমেন্ট করতে পারেন। এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।